আর আমরা সাধারণ কিছু হলেই ঘাবড়ে যাই। আসলে ঘাবড়ালে চলবে না, একটু ধৈর্য ধরতে হবে। আর আমি বর্তমানে এই কাজটুকুই করি। ছোট্ট সোনামণিদের কাশিজনিত সমস্যা থেকে মুক্তির জন্য একটি ঘরোয়া চিকিৎসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল দর্শকবৃন্দ আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ছোট্ট বাচ্চাদের কাশিজনিত সমস্যা থেকে মুক্তির জন্য একটি ঘরোয়া চিকিৎসা। যে চিকিৎসাটি আগের দিনে আমাদের নানি দাদিরা করে থাকতেন। এখনও যারা পুরাতন মানুষ রয়েছেন ওনারা এই পদ্ধতিটুকু এখনও অবলম্বন করে থাকেন। প্রাথমিক চিকিৎসা আসলে একটি খুবই কার্যকরী চিকিৎসা। যখনই কোনো বাচ্চা কাচ্চার কাশিজনিত সমস্যা হবে অথবা আমাদের দেহের মধ্যে যে কোনো ধরনের রোগ হবে, আমরা যদি প্রাথমিক চিকিৎসাটুকু আমাদের ঘর থেকেই করতে পারি, তাহলে আমাদের রোগটুকু এত তাড়াতাড়ি বড় হতে পারবে না বা বেড়ে যেতে পারবে না। তখন সামান্য চিকিৎসাতেই আমাদের রোগটুকু সেরে উঠবে ইনশাআল্লাহ। তো আমি চেষ্টা করি সবসময় ঘরোয়া কিছু এফেক্টিভ টিপস আপনাদের সামনে নিয়ে আসার জন্য। আমি অবশ্যই আশা করি আপনারা আমার ভিডিও পছন্দ করেন এবং এর থেকে আপনারা উপকৃত হন। তো বিস্তারিত আলোচনার পূর্বে যে সকল দর্শকবৃন্দ আমার এই চ্যানেলটিতে নতুন এসেছেন তারা ফলো করে সাথে থাকবেন এবং অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই লাইক করবেন। তো কাশিজনিত সমস্যার জন্য একটি খুবই সহজ সরল চিকিৎসা হচ্ছে, আমরা আমাদের আশেপাশে অথবা আমাদের বাড়িতে একটি লতা জাতীয় গাছ সবসময় দেখতে পাই, আর এই গাছটির নাম হচ্ছে অপরাজিতা। এই নামটির মধ্যে এমন একটি গুণাগুণ রয়েছে, আপনি যদি চিন্তা করেন তাহলে দেখবেন অপরাজিতা মানে কি, যার কোনো পরাজয় নেই। আসলে তাই নয় কি, যার কোনো পরাজয় নেই। আসলে আমাদের যে পুরাতন হাকিমরা ছিলেন এই সকল গাছপালার বা গাছগাছালির নাম রেখেছেন, ওনারা বুঝে শুনে এই গাছপালার নাম রেখেছেন খুবই সুন্দর করে। অপরাজিতা মানে কি, যে কখনো পরাজিত হয় না। আর এই গাছটি আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে সঠিকভাবে কাজে লাগাতে পারি তাহলে এই গাছটি কখনো বিফল যাবে না। এই যে কোনো রোগকে অবশ্যই পরাজিত করা সম্ভব, কিন্তু এই গাছ কখনো পরাজিত হবে না, অবশ্যই রোগ পরাজিত হয়ে যাবে। বাচ্চাদের কাশিজনিত সমস্যার জন্য অথবা যারা বয়স্ক আছেন ওনারাও ব্যবহারটুকু করতে পারেন। বয়স্কদের ব্যবহারের ক্ষেত্র হচ্ছে আলাদা। আমি প্রথমে বাচ্চাদের বিষয়টুকু বলে নিচ্ছি। যদি কোনো বাচ্চাদের কাশি হয়, এক দিনের বাচ্চারও যদি কাশি হয়, তাহলে আপনারা নিশ্চিন্তে এর ব্যবহার করতে পারেন। বাচ্চাদের কাশিজনিত সমস্যার জন্য আপনারা এর ফুল সংগ্রহ করে নিয়ে আসবেন। নীলবর্ণের খুব সুন্দর ফুল নিয়ে এসে যদি মায়ের বুকের দুধ অথবা আপনারা যে সকল দুধই বাচ্চাকে খাওয়ান না কেন বা পান করান না কেন, এর সাথে ভালোভাবে মেশাবেন। একটি অপরাজিতা ফুল নিয়ে ভালোভাবে মিশিয়ে যদি বাচ্চাকে খাইয়ে দেন, দিনে 2 থেকে 3 বার যদি এই নিয়মটুকু করেন, তাহলে দেখবেন আপনার বাচ্চার কাশিজনিত সমস্যা ইনশাআল্লাহ সমাধান হয়ে গেছে, দুধের শিশু থেকে শুরু করে অন্যান্য বয়স্ক পর্যন্ত। এটি আপনারা নির্ধারণ করবেন বাচ্চার বয়স অনুযায়ী। 1 বছর 1 দিনের বাচ্চাকে যদি একটি ফুল খাওয়ান অথবা আধাটি ফুল খাওয়ান, প্রথমত চেষ্টা করবেন আধা ফুল খাওয়ানোর জন্য। আধা ফুল ভালোভাবে দুধের সাথে মিশিয়ে খাওয়াবেন যেন তার গলায় না লাগে। ভালোভাবে মিহি করে নেবেন। অবশ্যই আপনারা নিজেরাই চিন্তা করে দেখবেন যে কতটুকু পরিমাণ ফুল খাওয়ালে আপনার বাচ্চার সমস্যাটুকু ধীরে ধীরে কমে যাচ্ছে। বয়স অনুপাতে আপনারা এটিকে ধীরে ধীরে বাড়াবেন। আর বয়স্ক লোকের ক্ষেত্রে কোনো ধরনের দুধ দেওয়ার প্রয়োজন নেই। দুধের শিশু যেহেতু, আপনারা দুধের সাথে মিশিয়েই পান করাবেন বা খাওয়াবেন। আর দিনে 2 থেকে 3 বার, বেশি খাওয়ানোর প্রয়োজন নেই। বাচ্চারা যদি প্রাথমিক চিকিৎসার মাধ্যমে ঘরে থেকেই সুস্থ হয়ে যায়, তাহলে অ্যালোপ্যাথিক ঔষধ বা অন্যান্য ঔষধ খাওয়ানোর কোনো প্রয়োজন নেই। কেননা অন্যান্য ওষুধের মধ্যে আপনার রয়েছে পার্শ্ব প্রতিক্রিয়া। এই ব্যবহারটুকু করতে অনিরাপদ মনে করেন, তাহলে আমি আমার বাচ্চাকে খাইয়ে সামনে আরও একটি ভিডিও তৈরি করব। যদি আপনারা অবশ্যই এর মধ্যে কমেন্ট করবেন। আপনারা যদি কেউ ভয় পেয়ে থাকেন, এটি সম্পূর্ণ একটি নিরাপদ চিকিৎসা। এই ওষুধটুকু আমার মুরব্বীদের কাছ থেকে শেখা একটি ঔষধ বা চিকিৎসা ব্যবস্থা। অবশ্যই আপনারা এর মাধ্যমে উপকৃত। আমি আরও একটি বিষয় বলে নিচ্ছি, আমরা যারা অ্যালোপ্যাথিক ঔষধ বাচ্চাদেরকে খাওয়াই, আমরা কি জানি বাচ্চাকে আমরা কী খাওয়াচ্ছি? জানি না, অবশ্যই জানি না, আমিও জানি না। আমি যদি বাচ্চার জন্য কোনো একটা অ্যালোপ্যাথিক ওষুধ বাজার থেকে নিয়ে এসে বাচ্চাকে খাওয়াই, আমি জানি বেশিরভাগ ক্ষেত্রেই তো বাচ্চা সুস্থ হয় না। আপনি বলেন হয় না, বেশিরভাগ ক্ষেত্রেই বিফলে যায়। অনেক ওষুধ খাওয়ানোর পরও কাজ হয় না, তারপরে এক ডাক্তার থেকে আরেক ডাক্তার, আরেক ডাক্তার থেকে আরেক ডাক্তার, আমরা সাধারণ কিছু হলেই ঘাবড়ে যাই। আসলে ঘাবড়ালে চলবে না, একটু ধৈর্য ধরতে হবে। আর আমি বর্তমানে এই কাজটুকুই করি।
আগে ঘরোয়া প্রাথমিক চিকিৎসা করি, তারপরে যদি বড় ধরনের কোনো সমস্যা হয় আমরা ডাক্তারের কাছে যাই। অবশ্যই যাব আমরা, আমাদের সমস্যা হলে যাব না? যখন কোনো প্রাথমিক চিকিৎসার মাধ্যমে যদি ভালো হয় তাহলে আমাদের সমস্যা কী? আমাদের অর্থ বেঁচে যাচ্ছে, আমাদের সময় বেঁচে যাচ্ছে, আমাদের বাচ্চা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে উঠছে। তো আশা করছি আমাদের তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। তো ভালো থাকবেন, আর অবশ্যই শেয়ার করবেন। আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দেবেন, আর অবশ্যই ফেসবুকের মধ্যে ফলো করে সাথে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।